ওয়েলকাম বন্ধুরা, আরসিবি মোটরসাইকেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে ভিডিওটি হচ্ছে, এটি হিরো ইগনাইটার গাড়ি। তো এটির সামনের ডিস্কের প্রবলেম, সামনের চাকাটি অনেক জাম হয়ে গেছে, তো চাকা ঘুরছে না। তো এটি কিভাবে রিপেয়ার করতে হয় এবং কি প্রবলেম হয়েছে এই ভিডিওটিতে আপনাদের আমি বোঝাবো। তো এটি হচ্ছে মাস্টার সিলিন্ডার, এটি হচ্ছে ব্রেকের কাজ করে। এখানে পাম্প করলে এখানে কাজ করবে। তো এটির ভিতরে দুটি করে ওরিং থাকে রবারের। তো এই ওরিংগুলো খারাপ হয়ে গেছে, সেই কারণে এই চাকাটি জাম হয়ে গেছে। তো এটি খোলে কীরকম এবং ফিটিং করে কীরকম এই ভিডিওতে আমি বলবো। তো প্রথমে 12 নম্বর এই বোল্ট দুটি খুলে নেবেন আপনারা। এই 12 নম্বর দুটি বোল্ট খুলে নিলেই এই ডিস্ক কমপ্লিটটা বেরিয়ে যাবে বাইরে। তো এর মধ্যেই শু আছে, শু খারাপ হলেও এরকম করে খুলে ভেতরে শুগুলো চেঞ্জ করতে হয়। তো দেখতে পাচ্ছেন ডিস্কে পুরো এটি ধরে নিয়েছে। এইভাবে আস্তে আস্তে এটা বের করে নেবেন। এতে হাতুড়ি দিয়ে বা কোনো ভারী কিছু দিয়ে আঘাত করবেন না, তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। অনেকে কি করে, হাতুড়ি দিয়ে মেরে মেরে বার করে। আপনি দরকার পড়লে একটি স্ক্রুড্রাইভারের সাহায্য বের করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি এটা। তো এটি শুগুলো বের করার জন্য এখানে একটি লক আছে, দেখতে পাচ্ছেন। এই যে লকটা, এই লকটা বাইরে বের করে নিতে হবে। এই পিনটি যদি বাইরে বের করে নেওয়া হয়, শুগুলো অটোমেটিক বাইরে চলে আসবে। লকটি খুলে নিয়েছি আমি। এরপরে শুগুলো খোলার জন্য, পিনটি খোলার জন্য ঠিক এখানে একটি সরু মতন ছেদ করা আছে। এখান দিয়ে ধরে ঠুকলেই এটি বেরিয়ে যাবে। পিনটি আমি বের করে নিলাম। শুগুলো এবারে অটোমেটিক বেরিয়ে চলে আসবে। এটি খুলে নেব। অনেক সময় এটিও জাম থাকে, আপনারা লক্ষ্য করে নেবেন যে এটা ইজি আছে কিনা জাম আছে। এটিও জাম থাকলে অনেক সময় ডিস্ক জাম করে, কিন্তু এটা আমার ইজি আছে। মেন প্রবলেম হচ্ছে এই মকেট দুটো জাম করছে, ভেতরে ওরিংগুলো জাম হয়ে গেছে। তো এই ওরিংগুলো চেঞ্জ করে দিলেই চাকাটি ফ্রি হয়ে যাবে আবার। তো এটি খুলে নেব। তো এটি খোলার পদ্ধতি হচ্ছে, অনেকে কী করে এই বোল্টটি খুলে নেয়। তো এরপরে এগুলো টেনে টেনে বক প্লাসে করে বার করতে হয়, কিন্তু এগুলো দাগ হয়ে যায় অনেক সময়। কিন্তু আমি পাম্প করে করে বার করে নেবো এক একটি পিস্টন।
তো পিস্টনগুলো একটি এরম করে ধরবেন একটা, আর উপরে পাম্প করবেন একটা, দেখতে পাচ্ছেন একটি পিস্টন বেরোলো। এবার আমি দ্বিতীয়টা বার করে নেব, ঠিক সেম প্রসেসে এটা ধরে নেব। দ্বিতীয়টি ঠিক সেম প্রসেসে দেবেন। তো আমার এটি বার করা হয়ে গেছে কিছুটা। এরপরে আমি এই বক প্লাসে করে এই পুরোটা বের করে নেবো আস্তে আস্তে এটা নিয়ে। তাহলে কী হবে, এই পিস্টনের মাথাগুলো দাগ হবে না। তো দাগ হয়ে গেলে কিন্তু ভেতরে ওরিংগুলো কেটে যায় অনেক সময়। সেই জন্য আপনারা উপরে পাম্প করে করে, যেমন ব্রেক মারেন সেরকম পাম্প করে করে পিস্টন দুটিকে বের করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমি খুলে নিয়েছি, আর এর উপরের বোল্টগুলিও আমি ঢিলে করে নিয়েছি। তো এবার আমি এটা বাইরে বের করে নেব। তো খোলার আগে এখানে কাপড় দিয়ে দেবেন, নাহলে এই ব্রেক অয়েল যেখানে পড়ে সেখানে রঙটা পুরো ডিসকালার করে দেয়। খুব সাবধান, অনেকের নতুন গাড়িতেও হয়। তো আপনারা এইভাবে কাপড় দিয়ে দেবেন, নোংরা কাপড়, তাহলে অয়েলটা কাপড়টার উপরে পড়বে, কোনো জায়গায় পড়বে না। এভাবে নাটগুলি খুলে নেবেন। আমি এবার এই বকেটটি খুলে নেবো। আবার লাগিয়েছিলাম আমি এটা, কেননা নাট দুটো ধরা দিয়ে করার চেষ্টা করছিলাম। তো এইভাবে বক প্লাসে করে আপনারা এই মাথাটা ধরে হালকা করে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে জিনিসটি খুলে নেবেন, যাতে দাগ না হয়। দাগ হলে কিন্তু আর পিস্টনটি ঠিকমতো ওয়ার্ক করবে না। খুব সাবধানে আমি একটি পিস্টন খুলে নিয়েছি, দ্বিতীয়টিও এইভাবে আমি খুলে নেব। দুটি পিস্টন আমি খুলে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ওরিংগুলো আছে, এই যে ভিতরে কালো কালো ওরিংগুলো দেখতে পাচ্ছেন, এই ওরিংগুলোই খারাপ হয়ে গেছে। তো এই ওরিংগুলো চেঞ্জ করে দিলে এই জামটি কেটে যাবে। তো অনেক দিন ধরে এই ওরিংগুলো থাকলে কি হয়, ওরিংগুলো ফুলে ওঠে, তো সেই জন্যে এটি জাম করে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আপনারা এটা পরিষ্কার করে নেবেন। এটি কখনো পেট্রোলে ধোবেন না, এটি সবসময় ডিজেলে ধোবেন। কেননা পেট্রোলে ধুলে এর ভেতরে অনেক এই ওরিংয়ের জায়গাগুলো আছে, কিছু কিছু সময় ঢিলা হয়ে যায় রবারগুলো। তো পেট্রোল দিয়ে ধোবেন না, ডিজেল দিয়ে ধোবেন। ডিজেল বা কেরোসিন তার ভেতরে তারের ব্রাশে করে এগুলো ওয়াশ করে নেবেন। এতে রাস্ট পড়ে থাকে এই জায়গাগুলো, ভিতরগুলো। আমি পুরো ওয়াশ করে নিয়েছি, আমার কাছে পার্টসটাও নিয়ে চলে এসেছি, ওরিং কিট। তো কীভাবে লাগাতে হয় আমি দেখাচ্ছি। এতে 4টি ওরিং থেকে, দুটো ছোট, দুটো বড়। তাহলে কিছুটা করে গ্রিজ নিয়ে মাথায় দিয়ে তারপরে কিন্তু লাগাবেন, তো ইজি লেগে যাবে। ইজি লেগে যাবে এতে। তারপরে একটি ছোট ওরিং আছে, ছোট ওরিংটিও সেম প্রসেসে আপনারা লাগিয়ে নেবেন। গ্রুপটায় বসিয়ে আস্তে করে চাপ দিলে লেগে যাবে। তো একটু লাগানো হয়ে গেছে আমার। তো পিস্টনটিতেও আমি একটু গ্রিজ লাগিয়ে দেবো। একটি আমার কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয়টি সেম প্রসেসে লাগাবো। তো আমি আরেকটি পিস্টন লাগিয়ে নিয়েছি। তো এবার যেমন যে প্রসেসে লাগানো ছিল সব ফিটিং ছিল, ফিটিং করে আমি চাকা ফিটিং করব। তো এগুলো একটু একটু করে গ্রিজ লাগিয়ে নেবেন যাতে ইজি খেলে। দেখে নেবেন যে ইজি খেলছে নাকি, চেক করে নেবেন। বাতিটা তীর চিহ্নটা, এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা যেন সোজা দিকে থাকে, উপর দিকে, ব্রেক শুটা যেখানে লক হচ্ছে। প্রথম প্যাড এবং দ্বিতীয় সুতো লাগিয়ে নেবেন।
পরে এই পিনটি আস্তে আস্তে করে ঢুকে নিলেই কিন্তু লক হয়ে যাবে। এই যে লক হয়ে এসেছে। এবার আমি এই লকটি লাগিয়ে দেবো। এই লকটি এই জন্যই দেওয়া যাতে কোনো সময় যেন পিনটি বাইরে না বেরিয়ে আসে, তাহলে কিন্তু শুগুলো পড়ে যাবে। এরপরে হাওয়া ছাড়া অ্যাডজাস্টিং স্ক্রুটা আমি লাগিয়ে নেব। এরপরে চাকা ফিটিং করব। পাইপটা আমি পরে লাগাচ্ছি। নম্বর স্ক্রুগুলো লাগিয়ে নিই। পাইপটির মাথায় দুটি ওয়াশার থাকে, একটি ওয়াশার আমার তলা পড়ে গেছে, লক্ষ্য রাখবেন যেন ওয়াশার দুটি ঠিকঠাকভাবে লাগানো হয়, নাহলে মোবিল ব্রেক অয়েল কিন্তু লিক করবে। তো নাটগুলিকে আমি টাইট করে নেব। নাটগুলি টাইট দেওয়া হয়ে গেছে, কিন্তু এই নাটটিকে লুজ রাখবেন। এইভাবে একটি আপনারা বোতল তৈরি করে নেবেন, তাতে কিন্তু ইজি হাওয়াটা বেরিয়ে যাবে। তো আপনি যদি এখন ব্রেক প্রেস করেন কিন্তু ব্রেক টাইট হবে না, এটা কিন্তু তাড়াতাড়ি টাইট হয়ে যাবে। তো প্রসেসটা দেখাচ্ছি আমি। এরপরে ওপরের দিকে চলে আসি। উপরের এই স্ক্রু দুটি খুললে চাপাটি খুলে যাবে। প্রথমে আমি খুলে নেব। দুটি নাট খুলে গেলে চাপাটি খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ব্রেক অয়েল নেই, এখানে প্রথমে ব্রেক অয়েল আমি দেবো। তো ব্রেক অয়েল দিয়ে আস্তে আস্তে পাম্প করলে অয়েলটা কিন্তু নিচের দিকে যাবে। এখানে লক্ষ্য রাখবেন, যখনই এখান থেকে বেরোবে অয়েল অনেক, মানে হাওয়া বেরোচ্ছে, এটা বেরোবে, টাইম লাগবে কিছুক্ষণ।
টাইল দিয়ে কিন্তু অয়েল বেরোবে। এটি পুরো ওয়াশ হয়েছে, তো এটি পুরো খালি হয়ে গেছে। তো এটা ভর্তি করলে অটোমেটিক ব্রেক টাইট হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকাটা পুরো ফ্রি ঘুরছে আর ব্রেকও ভালো লাগছে। এখানে ব্রেক প্রেস করলে ভালোই কাজ করছে, চাকাটা আগের মতন জাম নেই। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, আজকে এই পর্যন্তই। তো আমি এটি খোলার সময় একটা কথা বলেছিলাম যে এটি বক প্লাসে করে টেনে বার করবেন না, যতটা পাম্প করে বেরোয় পিস্টন দুটো ততটা বার করবেন, তারপরে বক প্লাস দিয়ে বার করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরের ভিডিও দেখা হচ্ছে।